আশা করি সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একেবারেই রান্নাঘর থেকে শুরু করছি, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকতে হয়েছে। অন্যদিন একটু দেরি করে উঠে বসে তারপর রান্নাঘরে আসি। আজকে আর সে উপায় নেই, কেননা আজ থেকে পুচকেটার স্কুল খুলে গেছে। আর এক সপ্তাহ ছুটি ছিল, বেশ ভালোই কাটছিল। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠছিলাম, তো শুরু হয়ে গেছে আবার সেই একই ডিউটি। ওদেরকে আমি ঘুম থেকে উঠে এখন আমার চা খাওয়া হয়নি, তো এই যে চা বসিয়ে দিয়েছি। আর আজকে আমাকে খেতে হবে, কারণ ওর বাবাইও ওঠেনি আজকে। আর সকাল সকাল আমি উঠে গেছি বলে ওর বাবা একটু দেরি করে উঠে, জন্য আমি একা একা আজকে চা খাবো। আর এই কুকারে হচ্ছে পুচকেটার জন্যে বাদশাভোগ চালের ভাত। তো চাটা আমার হয়েই গেছে। চা খেতে খেতে এইমাত্র দেখছিলাম বাইরেটা এত রোদ দিচ্ছে, আর এক্ষুনি পুরো আকাশটা মেঘলা হয়ে গেল। কি জানি আবার আজকে বৃষ্টি বৃষ্টি হবে কিনা। এই আকাশটা দেখো, এক্ষুনি রোদ দিচ্ছিল। রোদটা এই দিকেই থাকে সকালবেলায় আমাদের ব্যালকনিতে, পুরো গাছগুলোর ওপরে পড়ে, গাছগুলোর উপরে পুরো রোদটা পড়ে। কিন্তু এই মাত্র রোদটা ছিল, এক্ষুনি আকাশের অবস্থা মেঘ চলে এসছে পুরো। তাকে গিয়ে ওঠাইছে, ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। বেতু, ও বেতু, ও বেতু, মাম্মা ওঠো এবারে, ওঠো ওঠো ওঠো। এই হাসি পাচ্ছে কেন? হাঁচি, এই হাঁচি পাচ্ছে কেন? হাঁচি হাঁচি, এই হাঁচি। আর একটু ঘুমাতে হবে না, উঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই চুল যেতে হবে, উঠে পড়ো, এই উঠে পড়ো, উঠে পড়ো, আজকে এই চুল যাবে। এই যে আমরা একেবারে স্কুলে ছাড়তে যাচ্ছি, ওকে অনেক তাড়াহুড়ো করে রেডি করলাম। আর এবার বেরিয়েছি, ওকে যাবো স্কুলে ছেড়ে দিয়ে আসি। আজ অনেক দিন পর স্কুলে যাচ্ছে, ওর ডিমান্ড, ওর মাকেও যেতে হবে সঙ্গে। চলো, গুড মর্নিং। স্কুলে ছেড়ে দিয়েছি, একটু মার্কেটে পল্টন আর কয়েকটা জিনিস কেনার আছে। একটু বেশি বড় হয়ে গেছে এটা। এটা আমার ডাইনিং রুমের জন্য ঠিক, এই সাইজটা। লেটারটা বড় বড় আছে বলে দেখছি, দূর থেকে দেখতে পাবো। আর এই মেশিনটার কোনো আওয়াজ হবে না, টিক টিক রাত্রে আওয়াজ হবে না। আমার তো ভালোই লাগছে। অত ছোট ছোট গুলো না না না, ওই রকম আলাদা একই মডেলের আপনি বড় জুতো পাবেন। এই মাত্র ছেলেকে ছেড়ে বাজার থেকে এইসব কিনে নিয়ে এলাম, এই ফল আর একটা ঝাঁটা। আমার ঝাঁটাটা নষ্ট হয়ে গেছে। সেদিনকে ঘড়ি কিনতে গেছিলাম, তো সেদিন তো ঘড়ির দোকান বন্ধ। ঘড়িটা আজকে নিয়ে এলাম এই রুমের জন্যে। এই রুমের জন্য না, ওই রুমের জন্যে। এইটা কোথায় লাগাবে এবার ঠিক করো। কাল থেকে আবার এখানে একটা, এই আলমারিটা সরিয়ে এটা একটা ওয়ার্ড্রোব হবে। কাল থেকে হয়তো মিস্ত্রি কাজে লাগবে। এই যে এই উপরটাই একটা বক্স হবে এইখানটায়, যা করলেও হয়, অসুবিধা কিছু নেই। আপাতত আমাদের এইটাতে, এই পিনটাতে ঢুকবে, এইটাতে এখন লাগিয়ে রাখি। কালকে মিস্ত্রি আসবে, ওকে দিয়ে আবার কালকে ঠিক করাবো। আর সে তো এসে মাঝখানে, হ্যাঁ ঠিক আছে, পড়ে যাবে, নড়ছে না।
লাগবে, মানে আবার সেই ঘরে ধুলোতে ভর্তি হয়ে যাবে। আর এই রুমটাতে এখন লাগছে না, তাই ঘড়ি এখন লাগাবো না, পরে লাগাবো, কারণ এই রুমটা খুব একটা ব্যবহার হয় না। জাস্ট এই ওয়ালটাতে একটা স্টাডি টেবিল হবে, যাতে ও কাজ করতে পারে। আর সোফিনটা এবার বড় হচ্ছে, কারণ ও এবার ওখানে বসে পড়তেও পারে। আর কম্পিউটারগুলো রাখা হবে ওখানে। কি আমি বলতে পারি, লাইটটা জ্বালা। এবার যাবো, ও ঘড়িটা লাগা, আর আমি এবার রান্নাঘরে ঢুকি। রান্না করতে হবে, চিকেনটা রান্না হয়নি। ক্যালেন্ডারে দাগ হয়ে গেছে পুরো। এমনিতে তো তোমার ছেলে এখন ঘরে দাগ করতে শুরু করেছে অনেক জায়গায়। এই যে আমাদের এই দেয়ালটাতেও 5-1 উল্টো লিখেছে, 5-1 করে কতগুলো লিখেছে। আপাতত আজকের জন্য এখানে ঘড়িটা থাক, ঘড়িটা লাগিয়ে দিয়েছি। এবার যাচ্ছি রান্নাঘরে। আমার চিকেন আজকে হবে, ভাতটা আমি করে দিয়ে গেছি। আজকে চিকেন আলুর ঝোল হবে। আর নিচে আমাদের এই একদম পার্কিংয়ে ওখানে বেগুন গাছ লাগানো আছে, তো কালকে এই বেগুনগুলো তুলে এনেছিলাম 2টো। এই বেগুনগুলো একটু ভাজবো। এখন আমি ঝটপট করে শুধু রান্নাটা করে নিই। গুড ইভিনিং সবাইকে। এখন প্রায় সন্ধে 6টা মতো বাজতে যাচ্ছে। ব্লগটা আবার আমি শুরু করলাম। মাঝখানে বেশ খানিকক্ষণ ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। তার কারণটা হলো, আজকে যখন সকালবেলায় ঘুম থেকে উঠি, আমি তো আগে উঠে পড়ি ঘুম থেকে, তারপরে সফিন ওর বাবাই দুজনে একসঙ্গে উঠে। তো যখন আমি চাটা খেয়ে সফিনটাকে ঘুম থেকে উঠাতে এসেছি, তখন ওর গাটা দেখছি হালকা হালকা গরম থেকে উঠছে, হয়তো ওই জন্য বাচ্চার গাটা এমনি গরম থাকে। তো তখন আমার একটু সন্দেহ হলো যে না, ওর জ্বর এলো নাকি। তো যাই হোক, তখন আমি ব্যাপারটাকে আর অতটা গুরুত্ব দিইনি। তো স্কুল চলে গেল নর্মালি, যেরকম স্নান করে খাওয়া দাওয়া করে। সফিনের এরকম স্কুলে প্রচুর জ্বর, তো সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ঘরে যখন আসলো খুব জ্বর ছিল। এখন জ্বরটা একটু ছেড়েছে, মানে এই 5টার দিক করে জ্বরটা ছেড়েছিল, তাও আবার 6টা বাজতে যাচ্ছে, আবার একটু গাটা গরম হচ্ছে। আজকের দিনটা একটু দেখি কি হয় না হয়, কেমন থাকে। কালকে আবার ডক্টরের কাছে ওকে নিয়ে যাব। তো এই যে আমার কোলে এখনও ঘুমাচ্ছে, কোল থেকে আজকে নামছেই না। এই যে ঘুম থেকে উঠে, আর ঘুমটা ভেঙে গেল কেন, ওর ঘুমাচ্ছিল 5টার সময়, ও ঘুমাচ্ছিল। দিয়ে আমার একটা পার্সেল আজকে এসছে, ওটা দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। ডেলিভারি বয়টা ফোন করেছে, মাথার কাছে ফোনটা রাখা ছিল, আমিও মাথার কাছে একটু শুয়ে পড়েছিলাম যে জ্বরটা কখন ছাড়বে না ছাড়বে। দিয়ে যেই ফোনটা আসলো, আমারও ঘুমটা ভাঙলো, আর ও তখন উঠে পড়লো। একটা ছোটো মতো পার্সেল এসছে, তা ওটা হচ্ছে কিচেনের একটা পার্সেল, যে তোমাদেরকে একটু পরে দেখাবো। আর তখনই এই যে এটা বুড়োটা আমার উঠে গেল। এই যে হাসি পাচ্ছে, এতক্ষণে হাসিটা ফুটেছে, অতক্ষণ চোখ মুখ সব লাল হয়ে গেছিল। কি হয়েছে বলো? দেখো, অলরেডি হোয়াইট। অলরেডি হোয়াইট? হ্যাঁ। কোনটা হোয়াইট? এইটা চোখটা? হ্যাঁ, চোখের বাইরেটা। চোখের বাইরেটা? চোখের বাইরেটা হোয়াইট, আর হোয়াইট ইনসাইড এদিকটা তো ব্ল্যাক। ও, এতক্ষণে দেখেছো? এতদিন দেখোনি তুমি? না। এখনো মুখটা লাল হয়ে আছে। চলো এবার একটু কিছু খেতে হবে তো। মানে সকালবেলা থেকে ঠিক ছিল, স্কুল থেকে আসার পর মুখটা একদম পুরো ছোট হয়ে গেছে এইটুকু, আর লাল হয়ে গেছিল পুরো মুখটা। এই যে এটাও চলে যাবে, আর নিচে ঘুরে বেড়াবে, তখন আর আসতে চাইবে না, তখন বলবে খেলবো। ওই জন্য বিছানাতেই গাড়ি টাড়ি দিয়ে দিয়েছি, ওখানেই খেলুক। আর এখানে বসে ওকে দুজনে দুধ নিয়ে চলে এসছে, আচ্ছা বন্ডি নিয়ে চলে এসছি, আর আমাদের চা। আর ও যে স্কুলে দিয়েছিলাম এই কুকিজটা, তো আজকে শরীরটা খারাপ বলে খাইনি, তো ওর বাবাই খেলো। আর এখানে বিস্কুট নিয়েছি, এই বিস্কুটগুলো দেখি ও খাই কিনা। আচ্ছা এই কুকিজটা দিয়ে এখন খেয়ে নাও, বনবিটাটা খেয়ে নাও। বনবিটা
বসে থাকতে থাকতে সেই তখন ওর গাটা গরম হচ্ছিল, যখন ও দুধ খাচ্ছিল, আবার ওরকম করে না, দুধ খাচ্ছিল, তারপরে আবার জ্বরটা এসেছিল, বেশ খানিকটা জ্বর ছিল, 101 মতো জ্বর এসেছিল। তারপরে আবার ওষুধটা খাওয়ালাম আর 7:30টার দিক করে, তারপরে এতক্ষণে জ্বরটা ছাড়তে এই যে আবার দুষ্টুমি শুরু করেছে। ওরম করে না। এখন তোমাদেরকে বললাম যে একটা পার্সেল এসছে, তো কি সেটাই দেখাই একবার তোমাদেরকে। এই যেটা একটা স্টেনার অর্ডার করেছিলাম ওই ঝিঙ্কের জন্যে। ঝিঙ্কের যে এটা ছিল আগের, মানে দেয়া ছিল একটা নেট টাইপের, তো ওটাতে ছোট ছোট পার্টিকেলসগুলো গলে যাচ্ছিল, তখন আর পাইপটা জাম হচ্ছিল খুব। তখন এইটা আমি একটা জায়গায় দেখলাম যে এটা খুব ভালো, লাগাচ্ছি থামো, এটা খুব ভালো, তো এটাকে আমি মিশো থেকে অর্ডার করেছি। যে এটা এইখানটা এইভাবে বসিয়ে দিলে আর যে ছোট ছোট খাবার টাবার যেগুলো পড়ে সেগুলো আর পড়বে না, এখানে আটকে যাবে। তোমরা যদি এটা কেউ পারচেস করতে চাও তো আমি এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আর চলো ব্লগটাকে আজ বেশি বাড়াবো না, কারণ সফিনটার আবার হয়তো জ্বরটা আসতে পারে, আর কালকে হয়তো একবার যাব ডক্টরের কাছে, কারণ জ্বরটা দুবার চলে এলো। আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না এখান অবধি, কেননা আজকে আর ব্লগ কন্টিনিউ করার মতো আর ইচ্ছেটা নেই, কারণ পুচকাটার জ্বরটা যেহেতু রয়েছে, আর যে কোনো সময় হয়তো আবার আসবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ব্লগটা এখান অবধি, দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আশা করি কালকে হয়তো সফিনটা আরেকটু বেটার হয়ে যাবে, আরও ভালো হয়ে যাবে, তখন আবার কন্টিনিউ করব। তো আজকের মতো এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিও।